আমার কাছে অনেকগুলো মজা আছে, আজকে ব্যবসাটা অনেক ভালো হবে। ওমা, এটা কি? এটা তো জেলির বয়ম। যাই এক জায়গায় বসে মজা করে খাই। অনেকগুলা, কোনটা যে খায় বুঝতেছি না। এই তো এই লালটা খাই। আম আম আম। এই তো ভেতরে দেখেছ, ভেতরটাও অনেক সুন্দর লাল কালার। এই লাল কালারটা আমার কাছে অনেক ভালোই লাগে। আরো খাই। আম আম আম। যাই বাকিগুলা নিয়ে দোকানদারের কাছে নিয়ে যাই। যে মজাগুলো এনেছি এই মজাগুলো দিয়ে সুন্দর করে দোকানটা সাজা। এই জরিনা দেখ, আমি একটা ক্যান্ডির বয়াম পেয়েছি। এটা মনে হয় তোমার দোকানে। হরেছ কিনা, এটা আমার দোকানে। তুই তো অনেক ভালো, আমার দোকানে তোর যা ভালো লাগা তা নিয়ে তুই খা। তোমরা কি দেখছো? লাইক সাবস্ক্রাইব করে দাও।